বিশুদ্ধ অঞ্চল। রংধনু 7 রং ওঠায় এক আকাশ পানে চেয়ে দেখার কথা বলছে। যান্ত্রিক শহরের বিষাক্ত বাতাসহীন একটা বিশুদ্ধ শহরের কথা বলছে। কংক্রিটের দালান কিংবা ধোঁয়া ওঠানো যান্ত্রিক বাহকবিহীন জায়গায় দাঁড়িয়ে বুক ভরে শ্বাস নিচ্ছেন। সেখানে বাস্তুতন্ত্রের উদ্ভিদ আর প্রাণীদের উপস্থিতি বেশ ভারসাম্যপূর্ণ। কথা বলছি একটা তৃপ্তিদায়ক রাতের কথা। বলছি একটা মেঘহীন রাতের আকাশে জ্যোৎস্না স্নানের কথা। শিউলি পাতার ফাঁকে দৃষ্টি ভরে উপভোগ করছেন জ্যোৎস্না বিলাস। দুশ্চিন্তাবিহীন একটা সময় কাটছে। মিষ্টি মৃদু বাতাসের প্রকোপে সন্ধ্যা প্রদীপের জ্বলানো ভার উৎসব চলছে ভীষণ। সমতল হয়ে সামনে এগিয়ে চলা একটা রাস্তার কথা বলছি। হিজল, শাল ও কৃষ্ণচূড়ার সঙ্গে হাতের দুপাশে নাম না জানা আরও কিছু পাতাবাহার গাছের মাটি চিরে আকাশ ছোঁয়া বড্ড ভিড়। পায়ের দুপাশে পড়ে রয়েছে ঝরে পড়া সদ্য যৌবনে পা রাখা কৃষ্ণচূড়া, টগর কিংবা বেলুফুল। বাঁ পাশে তাকিয়ে আবিষ্কার করছেন একঝাঁক পাখির কলরব ও তাদের ঘরে ফেরার তুমুল হট্টগোল। কথা বলছি একটা সূর্য মেঘ ছোঁয়া পাহাড়ের। বলছি তার বুক চিরে বয়ে চলা একটা অনড় নদীর কথা। বলছি শীতল পানির একটা ঝর্ণার এবং তার নিচে পড়ে থাকা রং বেরঙের প্রাণহীন নির্জীব পাথরগুলোর কথা। আপনি মুগ্ধ হচ্ছেন প্রতি ক্ষণে প্রতি পদে। এই উপভোগ মুহূর্তগুলো আপনার যৌবনে তুলছে প্রাণের স্পন্দন। তৃপ্তি হচ্ছে অসীম। মানসিক প্রসাদে আত্মহারা আপনি অনুভব করছেন এক স্বর্গীয় সুখ। এভাবেই ভাবুন, ভাবতে শিখুন এবং ভালো থাকার প্রয়োজনে তৈরি করে নিন আপনার অনুভূতির একচ্ছত্র রাজ্য। প্রেমকে না বলে বরং বইকে হ্যাঁ বলুন। প্রেমে না পড়ে বরং বই পড়ুন। 3 বেলা চুটিয়ে প্রেম না করে বরং 2 বেলা নিয়ম করে বই পড়ুন। প্রেমে পড়লে ভোগাবেন। প্যারাসিটামল খেয়েও তখন জ্বর সারবে না। ডায়াজিপাম খেয়েও তখন ঘুম ধরবে না। ঘুমও হারাবেন, সুখও চিবিয়ে খাবেন। বইকে বউ ভাবুন। কথার বাধ্য না হলেও অত্যন্ত অবাধ্য হবে না কখনো। বই পড়ুন। বুকের বুক পকেটে না হলে বুক সেলফ ভর্তি বই রাখুন। ইতিহাস না হলেও থ্রিলার রাখুন। ট্র্যাজেডি না রাখলেও রোমান্টিক বই গিলুন। ক্ষুধা লাগলে বই পড়ুন, পেট ভরা থাকলেও বই পড়ুন। প্রেমকে না বলে বইকে বরং ভেবে হ্যাঁ বলুন। তবুও বই পড়ুন। বই পড়ে পেট না ভরলেও বই পড়ে মন ভরুন। প্রেমের সাইড এফেক্টে ধরাশায়ী না হয়ে বই পড়ে বরং চিরকুমার থেকে বৃদ্ধ হন। প্রেমিক নেশা ছাড়াই মাতাল। প্রেমিক অদ্ভুত এক নাম। প্রেমিক প্রেমের মতোই অন্ধ। প্রেমিক বেসুরো গান ছন্দে। প্রেমিক দুঃখের ফাঁকে সুখ। প্রেমিক বৃষ্টি ঝরা বিকেল। প্রেমিক দমকা ঝড়ো বাতাস। প্রেমিক বাঁচার প্রয়োজনের শ্বাস। প্রেমিক আজ আছে কাল থাকবে। প্রেমিক তার কণ্ঠে তোমায় ডাকবে। প্রেমিক ছাড়া কে বা বলে তোমায় এত ভালোবাসবে। প্রেমিক যদি নাই বা থাকে তবে প্রেম কিসে জমবে। প্রেমিক আছে বলে আজও প্রেমিকা ভালোবাসায় বাঁচে রোজ। খুব কি ক্ষতি হতো আমাদের? বোধহয় পরিচিত হওয়াটাই ছিল মস্ত বড় ভুল। অপরিচিত হয়ে না হয় রয়ে যেতাম এ জন্মে। নাইবা চিনতাম তোমায়, নাইবা জানা হতো তোমার সব স্বর্ণবর্ণের মতো করে ধরে ধরে, নাইবা শুনতাম তোমার কণ্ঠস্বরের শিলালিপি সুর, নাইবা ঘেঁষতাম দুজনে আজন্মের দূরত্ব চিরে খুব কাছাকাছি। তাতে কি খুব কি ক্ষতি হতো? কিছু পরিচয়ের পরিণামটা সবসময় সুন্দর হতে দেখিনি। এক পৃথিবীর বুক জুড়ে না হয় অপরিচিত হয়ে রয়ে যেতাম দুজন এ জন্মের তর। পাঞ্জাবি শতাব্দী ধরে বহমান পুরুষের সৌন্দর্যকে আকাশচুম্বী করার এক বিশেষ হাতিয়ার। পথে পাঞ্জাবি, পথে পুরুষ। পাঞ্জাবি এবং পুরুষ এক অবিচ্ছেদ্য বন্ধন। পাঞ্জাবির ভাঁজে ভাঁজে প্রতিটা সুতোয় গেঁথে আছে পুরুষের মুগ্ধতা। পাঞ্জাবি হয়ে ওঠে কখনো সমাজের শৃঙ্খলার প্রতীক। পাঞ্জাবি কখনো যুদ্ধের ময়দানে যোদ্ধার শরীরে লেপ্টে থাকা একটা প্রতিরক্ষা বেষ্টনী, কখনো বা নতুন জামাইয়ের শরীরে ঢাসা এক বস্ত্র, কখনো বা পুঁজিবাদী সাম্রাজ্যে পাঞ্জাবি এক বিপ্লবী অস্ত্র। পাঞ্জাবি কখনো লাল, কখনো নীল, রমণীর চোখ ঝলসানো রূপের কারণ যখন পাঞ্জাবি। সব অশুভ স্বৈরাচারী দৃষ্টি
পাতের বিরুদ্ধে পাঞ্জাবি যখন হয়ে ওঠে একমাত্র প্রতিবাদের ভাষা। পাঞ্জাবি হোক সমাজের মূল উপজীব্য, পাঞ্জাবি হোক পুরুষের একমাত্র প্রাপ্য। পাঞ্জাবিতে ভরে তুলুন প্রিয় পুরুষের শরীর। পাঞ্জাবি কেনার হিড়িক পড়ে যাক শহরের সব দোকানে। অধীর আগ্রহে মুখিয়ে থাকা মিসকিনগুলোর শরীরে জুটুক 42 কিংবা 44 ইঞ্চির রং বেরঙের পাঞ্জাবির সাজ। পাঞ্জাবি উপহার দিন ভেঙে সব লাজ। কারণ পুরুষ বাঁচলে বাড়বে সভ্যতা, বাড়বে পৃথিবীর বুকে নতুনত্বর ঝাঁজ। একদিন সব হবে, কারা যেন বলেছিল একদিন সব হবে। দেখতে দেখতে সব দিন ফুরিয়ে গেল, তবুও সেদিনটা জীবনে এলোই না। একদিন সব হয় না, হয় না। মানুষের জীবনে সুদিন বলতে কিছু নেই। আজ আপনার সাথে যা ঘটছে তা মানিয়ে নিতে পারলে আজকের দিনটাই আপনার জন্য সুদিন হয়ে ধরা দেবে। মানুষের আজ যা নেই তা একটা সময় পেয়ে যাবে, এমন ধারণা নিয়ে দিন গুনে গুনে বৃদ্ধ হওয়া মস্তিষ্কটা একটা সময় গিয়ে বুঝতে পারে সেই শূন্যতা তার এখনও আছে। আসলে কি কিছুই পাওয়া হয়ে ওঠেনি? অপেক্ষা। আমরা মূলত কেউ কারোর অপেক্ষায় থাকি না। সব সময়ের সাথে সাথে আমরা নিজেদের ঠিক মানিয়ে নিয়ে ভিন্ন সময়ে, ভিন্ন উপায়ে কিংবা ভিন্ন মানুষে। নিরাপদ আচল। সেদিন হঠাৎ সন্ধ্যাবেলায় কালো মেঘে ঢেকে যাওয়া আকাশখানি মিশেছিল সাজোর অন্ধকারে। অভিমান জমিয়ে ফেঁপে ওঠা মেঘ যুগলের ঘর্ষণে বিদ্যুৎ চমকাছিল বিকট। আলোহীন এই শহরে সভ্যতার বিদ্যুৎ ছিল না তখন। তুমি এসেছিলে উত্তর হতে, উত্তরে বাতাসে ভেসে ধীর পায়ে হঠাৎ নিঃশব্দে জাল বিছিয়ে অগাচলে। তোমার শাড়ির আঁচল ঘেঁষে আসছে পিচঢালা পথ দিয়ে পড়ে থাকা কৃষ্ণচূড়া ভাঙ্গা পাপড়ির দল। খোলা চুল সন্ধি করে উড়ছে তখন হাওয়ায় মেলে ভীষণ। তোমার শাড়ির ভাঁজে লুটিয়ে পড়া বৃষ্টি বিন্দু তোমার স্পর্শ পেয়ে এতদিনের সঞ্চয়কৃত অভিমানের অভিযোগ তুলে নিয়েছিল। তোমার কানে থাকা ঝুমকোর বেজে ওঠা শব্দযোগের তালে ঝড়ের আগ্রাসী প্রবাহ স্মলান হয়ে যাচ্ছিল ক্রমাগত। এই অবেলায় বহার্থ সামান্য এক আমার পাশে স্রষ্টার নির্দেশিতা দৈব শক্তিরূপে তুমি সাহস জোগানোর কারণ হয়ে উঠেছ ক্রমশ। তোমার আঁচল ছুঁয়ে তোমার খোলা চুলের আড়ালে নিজেকে আগলে তোমার দুজোড়া মায়াবী চোখে ঠাই গুঁজে সেদিন আমি সবার নিরাপদে বাড়ি ফেরার পথ খুঁজে নিয়েছিলাম প্রিয়। সমাপ্ত।